যারা ট্রেনে করে ঘুরতে ভালোবাসো অথচ কোন ট্রেন কোন জায়গায় যায় দর্শনীয় স্থান, বিশেষ করে ট্যুরিস্ট স্পট, তা সেই সমস্ত ইনফরমেশান কিন্তু আমি আমার চ্যানেলে রাখি। তা এই সমস্ত ইনফরমেশানগুলো পেতে গেলে তোমাদের কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এটা একটা কাশ্মীরে যাওয়ার ট্রেনের একটা শর্ট ভিডিও আমি বানিয়েছি। তা কাশ্মীরে জম্মু তাওয়ায় যেতে গেলে যে সমস্ত ট্রেনগুলো চলে তারই একটা শর্ট ভিডিও আমি বানিয়েছি। যদি এরকম ইনফরমেশান তোমাদের পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা কিন্তু ট্রেনে করে ভালোভাবে ঘুরতে পারবে। তা শর্ট ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো যায় না, বড় ভিডিও লাগে, বড় ভিডিওতেই সব কিছু দেখাতে হয়। তা বড় ভিডিওতে দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাই বন্ধুরা, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। Else we succeed and then invest all of my time into that and proceed